নমস্কার বন্ধুরা, তিলোত্তমাতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি রাতের রান্নার জন্য চলে এসেছি। আজ বানাবো মুসুর ডালের তরকা। তাহলে দেখুন কেমন করে বানাই। ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। এখন ফ্রাইং প্যানে তেল দিয়ে দেব। আমি আগে থেকে রসুন, পেঁয়াজ, টমেটো এগুলো কেটে রেখেছিলাম। কাজেই তেলটা একটু গরম হলে তেলের মধ্যে রসুনটা আগে ফোড়ন দিয়ে দেব। রসুনটা সামান্য একটু লাল হয়ে আসলে তারপরে পেঁয়াজ আর টমেটোটা একসাথেই দিয়ে দেব। এবার হালকা করে সবটা নেড়ে নেব। সামান্য একটু নুন দেব। নুনটা পরিমাণ মতন দেব, যেহেতু ডাল সেদ্ধ করার সময় নুন দেওয়া হয়েছিল। আমি অল্পই দিলাম। হলুদ, গুঁড়ো লঙ্কা সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা তুলে দেখছি মোটামুটি মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে, আর একটু জল লাগবে, তো আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন লাগতো, তো আমি নুনটা দিয়ে দিয়েছিলাম। এখন পাশে একটা হাতায় আমি একটু তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা রসুনের কোয়া থেতো করে দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। ব্যাস, তাড়াতাড়ি করে দিয়ে ঢাকা দিয়ে দিই, যাতে গন্ধটা না বেরিয়ে যায়। ডাল আমার অলমোস্ট রেডি।
অরকার ডালের তরকা তো আমরা সবসময় খেয়ে থাকি, তো মসুর ডালের এই তরকাটা কখনো বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে, রুটি দিয়ে তো খুবই ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।